শুভ সকাল ফ্রম কেওক্রাডং। আর গতকালকে আমরা ছিলাম হচ্ছে এই রুমটাতে। এখানে হচ্ছে সব রুমের ব্যবস্থা এরকম ঢালা বিছনা টাইপের। আর রুমের পাশের ভিউটা যদি দেখাই, এখান থেকে হচ্ছে এই ভিউ একেবারে সোজা, অল্প একটু পরে হচ্ছে মায়ানমার বর্ডার। বর্ষাকালে আসলে মেঘ নাকি পুরোপুরি এই বারান্দাতে চলে আসে। আসসালামু আলাইকুম গাইস, নোম্যাড আরিফ ইজ হিয়ার অ্যান্ড ওয়েলকাম টু আ নিউ ভিডিও। আর এখন হচ্ছে সকাল 9টার মতো বাজে। আর আমরা আজকে হচ্ছে বগালেক দিয়ে রুমা হয়ে বান্দরবন চলে যাব সরাসরি। আর গতকালকে আমরা যে রিসোর্টটাতে ছিলাম বা কটেজ বলি, সেটা হচ্ছে এইটা, এই ঝুমঘর। আর এর পাশে হচ্ছে এরকম ভিউ। এই সাইডটাতে হচ্ছে আরেকটা নতুন বিল্ডিং করতেছে, একটা 3 তলা সমান। আর ওই সাইডটাতে হচ্ছে হেলিপ্যাড। আর এখন হচ্ছে আমরা গতকালকে যেহেতু হেঁটে হেঁটে আসছিলাম, আজকে আর হেঁটে নামবো না, কারণ হচ্ছে আমরা বান্দরবন থেকে বাইক নিয়ে চট্টগ্রামের দিকে যেহেতু রওনা হব, একটা বড় লম্বা বাইক রাইড আছে। এই কারণে আমরা একটা গাড়ি ঠিক করছি, অর্থাৎ চাঁদের গাড়ি দিয়ে হচ্ছে বগালেক হয়ে রুমা পর্যন্ত চলে যাব ওই একই গাড়িতে। তো চলুন, সামনে সবাই অপেক্ষা করতেছে। আর সকালে নাস্তা করার প্ল্যান হচ্ছে দার্জিলিং পাড়ায় যাব, সেখানে নাস্তা করবো আর কি। এখানে হচ্ছে আর্মি চেকপোস্ট থেকে সব সাইন করে সাইন আউট করে নিচ্ছি। আর এখন হচ্ছে এই গাড়িটা, এই চাঁদের গাড়িতে করে আমরা হচ্ছে বগালেক পর্যন্ত যাবো। দার্জিলিং পালায় সকালে নাস্তা করার জন্য। আর এখানে হচ্ছে আমরা আইন হোটেলে আছি। এখন ব্যাম্বু চিকেন খাওয়ার জন্য অর্ডার দিয়েছিলাম আগে। এই হচ্ছে গরম হাত, গরম কি গরম অনেক। এটা তো পুরোটা বাসের মধ্যে থাকে, সুন্দর আসতেছে। ওটা কি গতকালকের কিউট রাতাটা দেখে গেছিলাম। লাগবে ওখানে ব্যাম্বু ঠিক না তো। আরিন খালা, যদি এটা মজা হয় তাহলে আমি আপনারা আরিন আপু ডাকবো। নাইলে কি আন্টি? পাহাড়ি আপহিল ডাউনহিল কাঁচা রাস্তা দিয়ে হচ্ছে গাড়ি দিয়ে আমরা এখন চলে আসছি বগালেকে। এই হচ্ছে বগালেক। আর গতকালকে আমরা ওই রুমটাতে ছিলাম, এখান থেকে হচ্ছে ট্রেকিং স্টার্ট করছিলাম একটু সামনে থেকে। তো আমরা গাড়ি দিয়ে আসছিলাম, আর এখানে আসার পর গাড়ি আবারও চেঞ্জ করতেছি, আর একটা চাঁদের গাড়িতে রিজার্ভ করছি আমরা এটা রুম আপ পর্যন্ত। আর এই হচ্ছে টিমমেটরা সবাই মোটামুটি গাড়িতে উঠে গেছে। সামনে আর্মি চেকপোস্ট আছে, ওইখান থেকে হচ্ছে সাইন আউট করতে হবে, তো সাইন দিয়ে হচ্ছে বের হয়ে যেতে হবে, তারপরে একবারে চলে যাবে রুমায়। আর ওইখানে হচ্ছে আমাদের বাইকগুলো রাখা আছে। চলে আসছি হচ্ছে যেখানে বাইকগুলো রেখে গেছিলাম, রুমা সদর ইউনিয়ন পরিষদে। এই যে এখানে বাইকগুলো রেখে গেছিলাম আমরা, 4টা বাইক। এই যে আমার বাইক, ধুলাবালি পরে অবস্থা খারাপ। আর যদিও এই বাইকের সাথে আমার 2 বছর পূর্ণ হইলো গতকালকে, তখন বাইকের সাথে ছিলাম না। আর এখন প্ল্যান হচ্ছে বাইক নিব, ব্যাগ ট্যাগ বাঁধবো, বেঁধে একবারে হচ্ছে বান্দরবনের দিকে রওনা দিব ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার কথা হচ্ছে মোটর ব্লগিংয়ে।
আর রাইড স্টার্ট করলাম, যদিও এখন বান্দরবানের ওয়াই জংশনের কাছাকাছি আছি, পিছনের থেকে ভিডিও করি নেই কারণ হচ্ছে একটু দেরি হয়ে গেছে, প্রায় 4:30 মতো বাজে এখন। মানে বান্দরবান শহরে অনেক আগে পৌঁছানোর কথা ছিল, পিছনে একটা কারণে আমাদের দেরি হয়ে গেছিলো। কারণটা হচ্ছে আমাদের ব্যাগ হেলমেট যা আছে আমরা যেখানে রেখে গেছিলাম বাইক সহ, যার দায়িত্বে ব্যাগ এগুলো ছিলেন উনি একটা দাওয়াত খেতে চলে গেছেন। এরপরে এসে আমরা যখন দেখি উনি দাওয়াত খেতে চলে গেছেন, প্রায় আধা ঘন্টা বসেছিলাম। এরপরে আমরা হচ্ছে ওখান থেকে অনুমতি নিয়ে আমরা একটা মিস্ত্রি এনে তালাটা ভেঙে আমরা জিনিসপত্র নিয়ে আবার নতুন একটা তালা কিনে দিয়ে আসছি। কিন্তু সবচেয়ে মানে খারাপ লাগার বিষয় কি জানেন, যখন বের হচ্ছি বাইক নিয়ে তখন পাশে থেকে এক দোকানদার বললেন, ভাই আপনারা এগুলো বের করলেন কীভাবে, হেলমেট এগুলো? চাবি তো আমার কাছে দিয়ে গেছেন উনি, মানে যার কাছে দায়িত্ব ছিল। পরে আফসোস হইলো যে শুধু শুধু আমরা টাইম নষ্ট করলাম অ্যান্ড ওইখানে তালা ভাঙলাম এবং আবারও নতুন তালা কিনে দিলাম। যাই হোক, এটা ব্যাপার না। এখন হচ্ছে সব প্ল্যান হচ্ছে সরাসরি চলে যাবো বান্দরবান শহরে, এরপর ওইখান থেকে চট্টগ্রাম। আর চট্টগ্রামের পরে যদি সময় থাকে, মানে টাইম যদি আমার কাছে মনে হয় যে এখন ঢাকায় যাওয়া সেফ, তাহলে আমি হয়তো ঢাকার দিকে চলে যাবো। আদারওয়াইজ হচ্ছে এই চট্টগ্রামের দিকে থেকে যাবো আজকে। আগামীকালকে সকালে হচ্ছে ঢাকার দিকে রওনা দিব ইনশাল্লাহ। চলে আসলাম ওয়াই জংশনে, অ্যান্ড ওয়াই জংশন বলার কারণ হচ্ছে এই দিক থেকে হচ্ছে একটা রোড আসছে যেটা রুমা থেকে আসছে, আর এই সাইড থেকে একটা রোড আসছে থানচি থেকে, আর এটা হচ্ছে বান্দরবানের দিকে। শেপটা ওয়াইয়ের মতো হয়ে গেছে রাস্তাটা, তো ওয়াই জংশন এই কারণে বলা হয়। আর এইখান থেকে বান্দরবান আর বেশিক্ষণ লাগবে না, আই থিঙ্ক এখান থেকে বান্দরবান 16 কিলোমিটারের মতো যতটুকু দেখছিলাম মাইলস্টোনে। লাস্ট 2-3 দিন পাহাড়ে থাকতে থাকতে আসলে এখন পাহাড় ছেড়ে চলে যাব আজকে। ভাবতে কেমন যেন একটু কষ্ট লাগতেছে। আই থিঙ্ক আরও 2-1 দিন থাকতে পারলে ভালো হতো। আবার এর মধ্যে হচ্ছে 2 দিন আউট অফ নেটওয়ার্ক ছিলাম, বাট আউট অফ নেটওয়ার্ক থাকার একটু কষ্টের, বাট ব্যাপারটা আসলে এনজয় করে নিতে পারলে আশা করি অনেক ভালো লাগে কাজ করে। কারণ কোনো প্যারা নাই, সোশ্যাল মিডিয়া নাই, ফোন কল নাই, কিচ্ছু নাই, নিজের মতো করে একটা সময় যারা যারা আছে সবাই একসাথে। তো হচ্ছে কোনো সময় সম্ভব হলে আউট অফ নেটওয়ার্ক গিয়ে এরকম একটা রাইড দিয়ে আসতে পারেন, অথবা এরকম একটা ট্যুর দিয়ে আসতে পারেন বগালেক অথবা কেওক্রাডংয়ের দিকে। আই থিঙ্ক এনজয় করবেন অনেক। অথবা হচ্ছে বান্দরবানের ভিতরে কিছু পাড়ায় যাওয়া যায়, যে কোনো একটা দেখতে পারেন। আই থিঙ্ক খারাপ লাগবে না। এখান থেকে বান্দরবান 17 কিলোমিটার, আই থিঙ্ক ওয়াই জংশন থেকে তাহলে 18 কিলোমিটারের মতো হবে আর কি। এখন সময় হচ্ছে প্রায় 4:30টার মতো, আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বান্দরবান শহরে পৌঁছে যাব। আর এখন আসছে হচ্ছে বান্দরবান শহরে, প্রায় চলে আসছে আর কি। আর গত যখন গেছিলাম তখন এখানে একটা হোটেলে ছিলাম, আর এখান থেকে আরেকজন ভাই জয়েন করছে, মাহাদি ভাই। ওয়েলকাম টু আওয়ার গ্রুপ। উনি চট্টগ্রাম পর্যন্ত যাবেন না, চট্টগ্রাম পর্যন্ত ইনশাল্লাহ একসাথে। আর এখন আমি একটু আগাবো, আমি R15 নিয়ে যাচ্ছি, সামনে একটু কাজ আছে। আর ওনারা যাবে হচ্ছে শহরের দিকে, একটু আবার একটু পরে একসাথে জয়েন করতেছি। বান্দরবান শহরে হচ্ছে এখন এই 2টা ব্রিজে কাজ চলতেছে, যার কারণে এখানে প্রায় ট্রাফিক লেগে থাকে। আই থিঙ্ক ব্রিজগুলো হয়ে গেলে এখান থেকে পরিত্রাণ পাওয়া যাবে এই ট্রাফিক থেকে। তো বান্দরবান শহরে এখন একটাই প্যারা আপাতত, এই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। বলতে না বলতেই সামনে আরেকটা ব্রিজ আছে, এখানে আবারও ট্রাফিক। এই যে আরেকটা ব্রিজে কাজ চলতেছে, এটার কাজ মনে বেশি আগে রয়েছে, এখানে মোটামুটি পিলার উঠে গেছে। গুড বাই বান্দরবান। আবারও খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব অন্য কোনো প্ল্যান নিয়ে। নেক্সট হচ্ছে আমার একটু বান্দরবনের ভিতরে যে পাড়াগুলো আছে ওইদিকে যাওয়ার প্ল্যান আছে, দেখি কবে সুযোগ করে আবার চলে আসতে পারি। বান্দরবান শহর থেকে বের হওয়ার সময় যে জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এই জায়গাটা ওয়াও, আলাদা একটা ফিল পাওয়া যায় এই জায়গাটাতে যাওয়ার সময়। ওয়েলকাম অ্যান্ড ওয়েলকাম টু চট্টগ্রাম। চলে আসছি চট্টগ্রামে। আর চট্টগ্রামে এই ব্রিজটা আমি যখন ক্রস করি, মানে দুই পাশে আমার তাকায় থাকতে মন চায়, মনে হচ্ছে কেন এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। মানে রাতের বেলা অনেক সুন্দর লাগে, কারণ দূরে অনেক জাহাজ থাকে ছোট ছোট, ওগুলো লাইট জ্বলে থাকে, অন্যরকম একটা ভাইব ক্রিয়েট করে। এবার মনে হয় চট্টগ্রাম থাকতে পারবো কিনা জানি না। এখন প্রায় 9টা বাজে। আমি কি ঢাকার দিকে রওনা দিব নাকি চট্টগ্রাম থেকে যাব বুঝতেছি না, কারণ সবার প্ল্যান হচ্ছে চট্টগ্রাম থাকা। একটু কনফিউশনে আছি, তো দেখি আগে হচ্ছে সামনে বাকিরা ওই যে দাঁড়াইছে, কথা বলে দেখি বা কি করা যায় এটা চিন্তা করি। 1 hour later. চট্টগ্রাম চলে আসছি, এখন প্রায় 10টার মতো বাজে। আর যেহেতু 10টা বেজে গেছে আর ঢাকার দিকে রওনা দিলে একা যাওয়া লাগবে, তো চিন্তা করলাম কালকে সকালে একেবারে সবাই একসাথে যাই। এখন যাবো হচ্ছে ফাইম ভাইয়ের বাসায়, ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে দেন বের হবো। বের হয়ে হচ্ছে নেভালের দিকে যাওয়ার প্ল্যান। The next day. গুড মর্নিং। গতকাল হচ্ছে আমরা এই ফাইম ভাইয়ের বাসায় ছিলাম, আজকে ঢাকার দিকে রওনা দিয়ে দিচ্ছি। যদি আমরা আসছিলাম 4টা বাইক, কিন্তু জয় সকাল 6টার দিকে বের হয়ে গেছে, আর এখন বাজে 12টা। ও ঢাকায় একটা ইমার্জেন্সি কাজ থাকার কারণে চলে গেছে আগে।
এনিওয়েজ এখন আমরা ফার্স্টে যাবো হচ্ছে সিআরবিতে শিশির ভাই আসবেন, ওনার সাথে দেখা করবো, একটু আড্ডা দিব, তারপর হয়তো লাঞ্চ করে একবারে চট্টগ্রাম থেকে রওনা দিব ঢাকার দিকে। 12:30 মতো বাজে, আই থিঙ্ক 2টার আগে সব কিছু মিলিয়ে এখান থেকে রওনা দিতে পারবো না, মানে তো চট্টগ্রাম থেকে বের হইতে পারবো না। চট্টগ্রাম এটা কোন এলাকা, আমি না কোনো সময় এই এলাকায় আসি নাই, এইবারই মনে হয় প্রথমবারের মতো এই এলাকায় আসছি। সবসময় আসলে ওই জিএসসির আশেপাশে ওই সাইডটাতে থাকা হয়। সিআরবি গিয়েছিলাম, সিআরবি থেকে হচ্ছে শিশির বেশে দেখা হয়েছে, দেন আমরা চলে আসছি মেম্বার হোটেলে। এটা নাকি মোটামুটি একটা ভালো বিখ্যাত হোটেল চট্টগ্রামের। তো শিশির ভাই সহ আমরা সবাই এখন মেম্বার হোটেলে আসছি। লাঞ্চ করার জন্য আমরা চলে আসছি হচ্ছে মেম্বার হোটেল। এর নাম আগে শুনছিলাম, কখনো আসিনি, এবারে আসা হয়েছে প্রথমবারের মতো। আর আগে বলছি সিআরবি থেকে হচ্ছে শিশির ভাই জয়েন করছে। হ্যালো শিশির ভাই, কি অবস্থা? শিশির ভাই এখানে ধান্দার জন্য র ভিডিও তৈরি করবে, ফুড ব্লগার। ইনকাম হবে। আর এখানে এই যে ফাহিম ভাইয়ের কথা বলছিলাম গতকালকে, ফাহিম ভাই বাসা ছিলাম। হ্যালো ফাহিম ভাই। আর এখানে হচ্ছে ভাইও আছে, সবাই আছে, এই যে আমরা সবাই। কয় আইটেম ভাই? 30 আইটেম ভর্তা। এদিকে আছে আপনার বাদাম ভর্তা, ডিম ভর্তা, তারপর পেঁপে ভর্তা, শীতল শুটকি, কচুর শাক। আর এখান থেকে হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো, ঢাকার দিকে সরাসরি রওনা দিব। মেম্বার হোটেল থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি, আর এখন একবার ঢাকার দিকে যাব। আর এখান থেকে ফাহিম ভাই যাবেন আমাদের সাথে ঢাকায়, একসাথে আমরা ঢাকা ব্যাক করতেছি। আর শিশির ভাই তা থাকেন, ইনশাল্লাহ ঢাকা একটা দেখা হবে। অনেকদিন আসলে আমাদের একসাথে ট্যুর করা হয়। ইনশাল্লাহ আমার একটা নোম্যাডিক ট্যুর দিতে হবে, ট্যুরটা ভালো ছিল। এবার তো ওই দিনাজপুর বগুড়া টগুড়া ওই সাইডে একটা দিই, রাজশাহীর দিকে একটা দিচ্ছ। হ্যাঁ এক্স্যাক্টলি সেটাই, যশোর অথবা সাতক্ষীরা। মানে কোনো প্ল্যান নেই, যাবো এক অঞ্চল দিতে একটা, মানে কোনো প্ল্যান ছাড়াই দেখেন কোন দিকে যাওয়া যায়। ইনশাল্লাহ। সানি ভাই কি বলেন? সানি ভাই, সাতক্ষীরা যশোর ওই খুলনা টুলনা ওই সাইডে সুন্দরবন ঢুকে গেলাম, মানে যেখান দিয়ে সরাসরি সুন্দরবন যাওয়ার জায়গায় না, কিন্তু একটা নৌকা নিয়ে সুন্দরবন চলে যাওয়া যাবে কোনো রকমে, বিন্দুমাত্র পারমিশন। বিন্দুমাত্র বড় আকারের বড় রাখতে গিয়ে হাফিজাজি না করে একটা নৌকা নিয়ে চলে গেলাম। তো ঠিক আছে মাহাদি ভাই থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। বান্দারবান আসলে আবার দেখা হবে। ঠিক আছে ভাই, ভাই নামটা? সাবিত ভাই, দেখা হবে, ভালো লাগলো ভাই। চলে আসলাম সিটি গেট অ্যান্ড থ্যাংক ইউ লেখা এখানে, অ্যান্ড গুড বাই চট্টগ্রাম। আবার আশা করি খুব তাড়াতাড়ি দেখা হবে, চলে আসবো চট্টগ্রামে। তো এই ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমার ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। এই সকল ট্যুরের যে ছোট ছোট ক্লিপ থাকে অ্যান্ড হচ্ছে ছবি আমি ওইখানে আপলোড করি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।